আসসালামু আলাইকুম, আমি মামুন সৌদি আরবের একটি কফি শপে কাজ করি, কিন্তু এখানেই থেমে নেই। আমি চ্যালেঞ্জ নিয়েছি মাত্র 30 দিনে বাংলাদেশের মার্কেটে 300টি প্রোডাক্ট বিক্রি করব। আজ আমার চ্যালেঞ্জের ডে 12। গতকাল আইফোন আনবক্সিং এর ভিডিও দেখে এক ভাই আমাকে জিজ্ঞেস করেছে ফোনটা কত রিয়াল নিয়েছে। এটা আইফোন 15, জাস্ট 15 প্রো অথবা প্রো ম্যাক্স না, এটা নুনের একটা স্পেশাল অফারে 2399 রিয়াল নিয়েছে। কালারটা ছিল ব্লু। ফোনটার কালার প্লাস ফিনিশিং জাস্ট অসাধারণ। হাতে নিলে আপনি এটার প্রেমে পড়ে যাবেন। আজকে আনবক্স করছি এমন এক গ্যাজেট যা আপনার রুমকে করে তুলবে একদম স্মার্ট আর স্টাইলিশ। এটাই সেই স্মার্ট লাইট সাউন্ড মেশিন। আনবক্স করতে যা চোখে পড়ছে, দারুণ ফিচারিস্টিক ডিজাইন। এতে আছে ওয়্যারলেস চার্জিং, মানে ফোন চার্জ হবে একদম তারবিহীন ভাবে। আরো আছে 9 কালার লাইট অপশন, যা আপনি মুড অনুযায়ী বদলাতে পারবেন। এফএম রেডিও এবং অ্যালার্ম ক্লক তো আছেই, সকালে উঠতে আর মিস হবে না। এত ফিচার একসাথে, এক কথায় পারফেক্ট নাইট ল্যাম্প ও স্মার্ট ক্লক কম্বো। অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন অথবা ভিজিট করুন rojonihat.com।